এবং বাটের দূরত্ব দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, এই যে একবার থেকে আরেকবারের দূরত্ব দেখেন এবং ওলান দেখেন একবারে প্রস্রাবের জায়গা থেকে একদম প্রস্রাবের জায়গা থেকে একদম নাভি পর্যন্ত। আচ্ছা, লেজটাও ছোট আছে। লেজটাও ছোট আছে। আচ্ছা, সামনের দিক থেকে পিছনের দিকটা অনেকটা ভারী আছে। ভারী, আর সামনে একবারে হ্যাংলা থাকে। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জিয়াল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু গাভীর সামনে আমি দাঁড়িয়ে আছি। আর আপনারা এই ধরনের সুন্দর সুন্দর আকর্ষণীয় গাভীও কিন্তু চেয়ে থাকেন। তা আপনাদেরকে সেই সন্ধান দেওয়ার লক্ষ্যেই আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলার হোমনা থানার ঘাড়মুড়া বাজারের পাশে কাশিম ডেইরি ফার্মে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার একদম গাভীতে ভরপুর পুরোটা ফার্ম। তো ওনারা এখানে লালন পালন করেন, পাশাপাশি এখান থেকে ভালো ভালো কিছু গাভী বিক্রিও করেন। তো ওনার সাথে কথা বলে জানতে পারলাম যে এখানে সর্বোচ্চ 25 লিটার দুধের গাভীও রয়েছে। তো চলুন আমরা গাভীগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাবো এবং ভালো গাভী চেনার কিছু বৈশিষ্ট্য দেখাবো, যেন আপনারা গাভী ক্রয় করলে এই ভালো ভালো বৈশিষ্ট্যগুলো দেখে ক্রয় করেন এবং আপনারা যেন প্রতারণার হাত থেকে বাঁচতে পারেন। তো চলুন আমরা কাশিম ডেইরি ফার্মের যে কর্ণধার দেলোয়ার ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, তো দেলোয়ার ভাই, আমার অনেক দর্শক আছে আসলে তারা গাভী ক্রয় করতে চায়। তো অনেকে ভাবে যে আসলে গাভী কিনলে ধরা খাবো বা প্রতারণার শিকার হব, বা তারা গাভীগুলো চিনে না। তো আজকে আপনাদের থেকে একটা ভালো গাভীর চেনার উপায় কিছু জানাবো এবং আপনার গাভীগুলো একটু দেখাবো। চলুন আপনার গাভীগুলো একটু দেখি। জি দেখান। দেলোয়ার ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর আকর্ষণীয় একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। জি। আচ্ছা, গাভীটা কয় দাঁতের? গাভীটা 4 দাঁতের। তবে আমাকে বলে দিয়েছে প্রথম বিয়ানের বাচ্চা, এই প্রথম বিয়ানের গাভী। হ্যাঁ হ্যাঁ। তবে আমার কেমন যেন মনে হয় দ্বিতীয় বিয়ানের। আচ্ছা, দ্বিতীয় বিয়ান আপনার সংগ্রহ করা। তারা বলছে আপনাকে ফার্স্ট বিয়ান দিবে, কিন্তু আসলে ফার্স্ট বিয়ান দিবে না, গাভীটা হচ্ছে সেকেন্ড বিয়ান দিবে। আমার কাছে মনে হয় সেকেন্ড বিয়ান দিবে। আচ্ছা, তো আপনার কাছে মনে হলো সেকেন্ড বিয়ান, কি কারণে একটু যদি বলতেন? কারণ বাট দেখা, বাটের কন্ডিশন এবং সিংয়ের কন্ডিশন দেখে আমার মনে হইতেছে যে সেকেন্ড বাচ্চা দিবে। আচ্ছা, সিংয়ের কন্ডিশন দেখে অনেক সময় বোঝা যায়। আচ্ছা, এটা যদি আপনি সিংটা একটু দেখাতেন যে কি কন্ডিশন দেখলে বুঝবে যে এটা কত বিয়ান? এই প্রথম বিয়ান দিলে একটা বিয়ান দিলে একটা রেক হয়, একটা রেক পড়ে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি আমরা, একটা রেক আছে, স্পষ্ট বোঝা যাচ্ছে। হ্যাঁ, সিংয়ের মধ্যে একটা রেক আছে। আচ্ছা, দর্শক বন্ধুরা আপনারা এই জিনিসগুলো দেখবেন। আরেকটা গাভী ভালো বৈশিষ্ট্য যদি একটু চিনাতেন। ভালো বৈশিষ্ট্য বলতে এটা গলা কম্বল নাই, দেখেন গলা কম্বল আছে। হ্যাঁ হ্যাঁ, একদম কম্বল নাই। নাভি আছে কিনা দেখেন। না, নাভি নেই। যে গরুর নাভি না থাকে, গলা কম্বল না থাকে, এগুলা পিওর হলিস্টিয়ান ফ্রিজিয়ান। পিওর হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আর এটা তো কালারই অন্যরকম, একদম সবকিছু সাদা, খুর সাদা, শিং সাদা। এই গাভীগুলো কি একটু ভালো বেশি হয়? হ্যাঁ অবশ্যই, যেগুলা শিং সাদা, খুর সাদা, ঠোঁট সাদা, এরকম ওলান সাদা, বাট সাদা, এগুলাতে দুধ বেশি পাওয়া যায়। কারণ এগুলো হচ্ছে একদম অরিজিনাল জাত। অরিজিনাল জাত ফ্রিজিয়ানের মধ্যে, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মধ্যে অরিজিনাল জাত। আচ্ছা, তো ওলানো তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর। বাটের দূরত্ব দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, এই যে একবার থেকে আরেকবারের দূরত্ব দেখেন এবং ওলান দেখেন একবারে প্রস্রাবের জায়গা থেকে একদম প্রস্রাবের জায়গা থেকে একদম নাভি পর্যন্ত। আচ্ছা, লেজটাও ছোট আছে। লেজটাও ছোট আছে। আচ্ছা, সামনের দিক থেকে পিছনের দিকটা অনেকটা ভারী আছে, আর সামনে একবারে হ্যাংলা থাকে। দর্শক বন্ধুরা আপনারা এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। হ্যাঁ, গাভী ক্রয় করার সময় যে চামড়াটা দেখবেন, তার শিং কন্ডিশন দেখলে বুঝতে পারবেন যে এটা কত বিয়ানে গাভী। তারপরে বাটগুলো দেখবেন, লেজটা দেখবেন, পিছনের সাইডটা ভারী কিনা সেই বিষয়গুলো দেখবেন। সব কিছু আসলে মনে হয় যে খেয়াল করে কিনলে এখন বিক্রেতা যত লিটারে বলো তার একটা ধারণা হয়ে যাবে যে গাভীটা থেকে কত লিটার দুধ আসতে পারে। অবশ্যই আমার গাভী তো আমি ভালো বলবো, বুঝেন না? আমার গাভী বলবো আমি 30 লিটার 35 লিটার দুধ দেবে, ভালো বলবো। ভালো আমার কথা তো চলবে না। না, যারা বিক্রি করে তারা কিন্তু এরকম বলে থাকে সবাই ভালো 35 লিটার 30 লিটার অনায়াসে বলে দেয়, কিন্তু একটা গাভী থেকে 30 লিটার দুধ পাওয়াটা কিন্তু অনেকটা টাফ। 30 লিটার দুধ কিন্তু চারটেখানি কথা না। এমনিতে যারা বিক্রি করে তারা বলে দেয়, আর যারা দর্শক আছে তারাও কিন্তু এইভাবে কিনে নেই। আসলে এটা অভিজ্ঞতা দরকার আছে, যারা কিনবে তাদেরও কিছু অভিজ্ঞতা দরকার আছে। আচ্ছা, এই বৈশিষ্ট্যগুলো দেখলে তাদেরও একটা অভিজ্ঞতা হবে। তা আপনার কাছে কি মনে হয় জাতমানের উপর এটা থেকে কত লিটার আসতে পারে? আসলে এটা গ্যারান্টি দেওয়ার কিছু নাই, যেহেতু গাভিন গরু, এটা আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে কয় লিটার হবে। তবে আমরা জাতমান দেখা মানে একটা অভিজ্ঞতা আইডিয়া করতেছি যে 25 লিটার হতে পারে। 25 লিটার হতে পারে, 24-25 হতে পারে। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাইতেছি 3,30,000 টাকা। 3,30,000 এটা হচ্ছে আপনার চাওয়া দাম। তারপরে আলোচনা করে নিতে পারবেন। আচ্ছা,
তো ভাই মাশাআল্লাহ একটা বড় সড় গাবি দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা হলিস্টেইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁতের? গাবিটা আপনার 4 দাঁতে প্রথম বাচ্চা দিছে। 4 দাঁতে ফার্স্ট বাচ্চা দিছে। বাচ্চাটা কোথায়? বাচ্চাটা বাইরে আছে, বকনা বাচ্চা। বাইরে আছে, বকনা বাচ্চা। কতদিন হয়েছে? বাচ্চাটা এখনো নাভি পড়ে নাই ভাই, 1 সপ্তাহের মতো হয়েছে। এখনো নাভি পড়ে নাই? আচ্ছা, তো এটা কিরকম যদি একটু বলতেন? এটা ভাই খুব মানে উঁচা একটা গরু, বড় সড় একটা গরু, বিগ সাইজের, হাইট অনেক বেশি। হ্যাঁ, এবং এই যে লেজ দেখেন একদম ছোট, ওলানটা দেখেন মাশাআল্লাহ, এই ওলানের ভাঁজ আছে দেখেন। বেশি দুধের গাভীর একটা বৈশিষ্ট্য, ওলানে ভাঁজ থাকবে পিছন দিয়ে। আচ্ছা, পিছন দিয়ে ভাঁজ থাকবে। পিছনে ভাঁজ থাকবে, পিছনে সাইডটা ভারী থাকবে। আচ্ছা, বাটগুলো কি ঠিক আছে? হ্যাঁ, বাটগুলো আলহামদুলিল্লাহ ঠিক আছে, আমরা গাদা দুধ টানছি তো। আর এই যে দেখেন বাটের দূরত্ব দেখেন মাশাআল্লাহ, বাটের দূরত্ব দেখেন। আচ্ছা, দুধের পাইপটা কি রকম, ব্যান্ডটা কি রকম? দুধের ব্যান্ড দেখেন মাশাআল্লাহ, এই যে মোটা আছে। আচ্ছা, এবং খুঁট সাদা। হ্যাঁ, এবং এই যে মাথাটা দেখেন কত উঁচা। শিংয়ের কন্ডিশন দেখেন মাশাআল্লাহ, এই যে শিংয়ের কন্ডিশন, এই যে শিংয়ের কন্ডিশন দেখেন। বেশি দুধের গরু এই যে একটা বৈশিষ্ট্য, শিংগুলো একবারে অনেক সুন্দর থাকবে, মানে চমৎকার শিং থাকবে, এবং মাথার মধ্যে একটু ঝুটির মতো থাকবে, মুখটা ছোট। হ্যাঁ, আচ্ছা, এটা তো সেকেন্ড বিয়ান না ফার্স্ট বিয়ান? এটা ফার্স্ট বিয়ান। ফার্স্ট বিয়ান। তো এখন শাল দুধ কতটুকু টানতেছেন? শাল দুধ সকালবেলা 11-12 হয়। 11-12। টোটাল কতটুকু? টোটালে আপনার 18-19 আসছে, আশা করা যায় 20-এর উপরে হবে ইনশাআল্লাহ। 20-এর উপরে হবে আশা করতেছি। আচ্ছা, তো এটা গ্যারান্টি দেওয়া যায় না, কারণ নবীন গরু তো, প্রথম বিয়ানের গরু, এখনো সপ্তাহখানিক সময় হয়েছে, এখনো আরো সপ্তাহ 10 দিন গেলে বলা যাবে নাকি? তো ভাই আরেকটা গাবি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কি জাতের? এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা হলিস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটা কয় দাঁতের? এটাও 4 দাঁতের প্রথম বাচ্চা দিছে। 4 দাঁতের ফার্স্ট বাচ্চা দিছে। বাচ্চাটা কোথায়? বাচ্চাটা বাইরে আছে, বকনা বাচ্চা। বাইরে, বকনা বাচ্চা। হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, তো কতদিন হয়েছে বাচ্চা দিছে? এটার বাচ্চা এই 6-7 দিন হয়েছে, 6-7 দিনের মতো হয়েছে আর কি। আচ্ছা, তো এটা থেকে এখন শাল দুধ কিরকম টালতেছে? এটা সকালে টানে ইয়া হয় আপনার 9-10 হয়। 9-10। কিরকম মনে হয় যে সর্বোচ্চ কত লিটার দুধ আসতে পারে? এটা ভাই জাতমান দেখা নিবে, আমার বলার কিছু নাই, তবে আশা করতেছি 17-18 হবে ইনশাআল্লাহ। 17-18। আচ্ছা, তো এটা চাওয়া দাম কত টাকা? এটা চাওয়া দাম হচ্ছে 2,55,000। 2,55,000। তারপর আলোচনা করতে পারবেন? হ্যাঁ, আলোচনা করতে পারবেন। তো দেলোয়ার ভাই মাশাআল্লাহ, আপনার এখানে তো খুব সুন্দর সুন্দর কিছু গাবি দেখলাম এবং পছন্দনীয় গাবি। তো আমার অনেক দর্শক আছে নিতে চাবে, তারা কিভাবে নেবে যদি একটু বলতেন? যারা গাবি দেখবে, প্রতিবেদন দেখবে, তারা প্রতিবেদন দেখে আমাদের নক করবে, মোবাইলে ফোন করে ভিডিও কলে দেখতে পারবে। যদি দেখতে চায় দেখতে পারবে, অথবা সরজমিনে আইসা দেখাটাই বেটার। সরজমিনে আইসা যেটা পছন্দ হয় সেটা দুধ দোহন করে, সকাল বিকাল দুধ দোহন করে, ধারবান দেখে। আপনার এখানে একদম থাকার জায়গা আছে, বিকাল সকাল বিকাল দোহন করে নেওয়াটা সবচেয়ে ভালো। যে কতটুকু হলো, আপনি যখন একটা গাবি দোহন করবেন তখন আপনার আইডিয়া হয়ে যাবে যে গাবিটা থেকে এত লিটার দুধ হতে পারে। আর বিশেষ করে 2 বেলা যখন আপনি দোয়াবেন তখন তো একদম মানে অরিজিনালটাই বের হয়ে যাবে। আচ্ছা দেলোয়ার ভাই, খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। ভালো থাকবেন, ধন্যবাদ। আপনি ভালো থাকবেন।